রোজের মতন স্নান করে পুজোও দিয়ে নিয়েছি। যাই হোক, সকাল সকাল হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর রোদ্দুরও উঠেছে। নমস্কার সকলকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো স্নান করেছি, তো চুলগুলো সব ভিজে পাগলের মতো চুলটাকে ছেড়ে দিয়েছি। ভাবছি গোটাবো না ছেড়ে রেখে দেবো, যা গরম পড়েছে, রোদ্দুর। যাই হোক, ছাড়া থাকুক আর বাঁধা থাকুক, যাই হোক হবে একটা। চলে এলাম চায়ের কাছে, চাটাকে বসিয়েছি। এদিকে দুধ চা বসিয়েছি, নিজে নিয়েছি লাল চা। চায়ের পর্ব শেষ করে আজকে সকাল সকালই রান্নাটা বসিয়ে দিয়েছি। গরমের মধ্যে আমি বললাম চায়ের পর্ব শেষ করেই তরকারিটা বসিয়ে দিই, তারপর একটু ভাত বসিয়ে দেবো, দিয়ে দুপুরে রান্নাটা সেরেই ঘরে ঢুকে যাব। তার মধ্যে আমার দস্যি দুষ্টুমি শুরু হয়ে গেছে। সকালে জল খাবারে সবার খাওয়া হয়ে গেছে, দস্যির দুষ্টুমি। আজকে শনিবার, ওর বাবা বাড়ি নেই, শনিবারে ডিউটিও আছে আজকে। একবার এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। যাই হোক, পুজো দেওয়ার পরে তো আর ঠাকুর ঘরে আসা হয় না, তো আজকে একটু ঠাকুর ঘরের দিকে এলাম। দেখছি রোদ্দুরে ঠাকুরগুলো গরমে কষ্ট পাচ্ছে, বাইরে তো পটপট করছে রোদ্দুর। তারপর রান্না শেষ করে এলাম একটু ঘরেতে, মেয়েকে একটু টিভিটা চালিয়ে দিলাম। ভাবছি একটু এসিটা চালিয়ে নিই, যা গরম আর রোদ্দুর পড়েছে। রান্না তো শেষ, খাওয়া দাওয়া তো এক্ষুনি হবেই না। আমি আর দস্যি একটু হাওয়া খেয়ে নিই, ঠান্ডা ঠান্ডা, আবার বন্ধও করে দেবো দুপুরে খাই। এই গরমের মধ্যে কার কার এত কাজ করতে ভালো লাগে, সেইটাই হচ্ছে কথা। তো যাই হোক, দস্যির তো একদম বসার কোনো নেই, লাফালাফি ঝাপাঝাপি। ও যত সময় না টিভিটা চালিয়ে দেবে তত সময় করতেই থাকবে। আমার ওদিকে রান্নাটা হয়ে গেছে, একটা নিশ্চিন্ত। দস্যিকেও খাইয়ে দেবো, এখনো অতটা বেলা হয়নি। আমি এদিকে দুষ্টুমি করছে, খাওয়া দাওয়া সেরে একটু ঘরেতে এলাম। দুপুরে একটু ঘুমাই না ঘুমাই, বসে তো থাকি। আবার দেখা হবে বিকালে। দস্যি একটু কার্টুন দেখছে, আমি একটু বসে আছি। এখন বাইরে একটু একটু সন্ধ্যা হচ্ছে, ঘরের মধ্যে একটু অন্ধকার হয়ে গেছে, আমি একটু লাইটটা জ্বালিয়েও দিয়েছি। দস্যি আবার ক্যামেরাটাকে নিয়ে ঘোরাচ্ছে। দেখি বাইরে কে কে কী করছে, রাস্তাতে লোকজন দেখা যাচ্ছে কিনা। সন্ধে তো হতেই চললো। তার মধ্যে দস্যির দুষ্টুমি, এক জায়গায় তো বসছে না। সন্ধ্যে চায়ের পর্ব শেষ করে আমি আর মেয়ে একটু বেরোচ্ছি। ওকে নিয়ে রাস্তায় ভিডিও করাটা যাবেই না, ও হাতটা না ধরেই ও রাস্তায় হাঁটে, এত গাড়ি